দাদা কিছু টাকা দে না, কলেজে ফি দিতে হবে। আরে অত চিন্তা করছিস কেন, আমি তো আছি। কত টাকা লাগবে বল? কত চাই মানে? এখানে কি দান ছত্র খোলা আছে? নিজের পরিশ্রমের টাকা সব যদি এদেরকে দিয়ে দাও তাহলে তোমার ছেলের ভবিষ্যৎটা কি হবে শুনি? বৌমা এসব তুমি কি বলছো? ভাই হয়ে ভাইয়ের পাশে দাঁড়াবে, এ তোমার চিন্তার কি আছে? অসুবিধা আছে বাবা, টাকাটা তো আর এমনি এমনি আসে না। বাপ ভাই বোন মিলে গান্ডে পিন্ডে গিলছো, তুমি এসবের কি বুঝবে? ওহ তুমি চুপ করো তো, এসব তুমি কি শুরু করেছো? থাক দাদা, আমার আর টাকা লাগবে না। সত্যি কথা বললে সবাইয়ের গায়ে ঝালবাতি। টাকাটা তো আর এমনি এমনি আসে না। বাপ ভাই বোন মিলে গান্ডে পিন্ডে গিলছো, তুমি এসবের কি বুঝবে? কি হলো দীপ, তুমি এখানে দাঁড়িয়ে আছো, কলেজে যাওনি কেন? তুমি তো জানো আজকের মধ্যে পরীক্ষায় ফিস জমা না দিলে পরীক্ষায় বসতে দেবে না। প্রীতি, আমি টাকাটা জোগাড় করতে পারিনি, তাই ভাবছি এবছর আমি পরীক্ষাটা দেবো না। একটা কথা বলবো, তুমি যদি কিছু মনে না করো, টাকাটা যদি আমি দিই। তুমি দেবে মানে? মানেটা তুমি বুঝলে না, আমি তোমায় ভালোবাসি দীপ। বাবা, এ প্রীতি আমার ক্লাস ফ্রেন্ড। থাক মা থাক। নিজে থাকার জায়গা নেই, আবার একজনকে জুটিয়ে নিয়ে এসছে। ও বৌমা তুমি চুপ করো তো, না জেনে শুনে তুমি কাকে কি বলছো? বাবা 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 তোমার কি হলো বাবা? বাবা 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 কি হয়েছে তোমার? বাবা কোথাও বলছো না কেন বাবা? আর তুমি এখানে দাঁড়িয়ে আছো ভাবে? দেখতে পাচ্ছ বাবা অসুস্থ হয়ে পড়ে আছে। যাও আলমারি থেকে টাকা নিয়ে আসো, বাবাকে এক্ষুনি হসপিটাল নিয়ে যেতে হবে। বাবা বাবা তুমি কথা বলো বাবা। দেখো ওইসব আলতু ফালতু টাকা খরচা করার মতন আমার কাছে কোনো টাকা নেই। কি কি বললে তুমি? ফালতু খরচা? ছি, এটা যদি আমার বাবা না হয়ে তোমার বাবা হতো, তুমি পারতে ওনার সাথে এরকম ব্যবহার করতে? আর এটা যদি আমার ভাই না হয়ে তোমার ভাই হতো, তুমি কি পারতে ওর সাথে এরকম ব্যবহার করতে? ছি, আমার তোমাকে বউ বলে পরিচয় দিতে আমার লজ্জা করে। যাও এখনই তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। বৌমা তুমি বাড়ি ছেড়ে যেও না বৌমা, তুমি যে আমার বাড়ির লক্ষ্মী মা। বাবা দেখেছো, তুমি এত খারাপ ব্যবহার করা সত্ত্বেও বাবা তোমায় কত ভালোবাসে, এটা দেখে তোমার শিক্ষা হওয়া উচিত। বাবা বাবা আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা। আমি ছোটবেলা থেকে নিজের বাবাকে হারিয়ে কোনোদিন বাবার ভালোবাসা বুঝিনি। আজ তুমি সেই ভালোবাসাটা বুঝিয়ে দিলে বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও।